এটা এই দিকে নিয়ে যাওয়া লাগে। এখানে বললাম না যে এই পাশে যদি মিনিট 4টা থাকে ডান সাইডে লাগাবেন। ডান সাইড বলতে একটু দেখো এই যে এই সাইডে 4টা, এই সাইডে 4টা না, এই যে এই সাইডে লাগাবেন। ওই সাইডে সবসময় এটাই ডান। অর্থাৎ হচ্ছে যে এই সব থেকে ভালো বুদ্ধি হচ্ছে যে এইটা আছে না এই পাশে, এইটার অপোজিট পাশে লাগাইতে হবে 4টা থেকে।